অযোধ্যা কাণ্ড। দশরথ রাজার মৃত্যু। অন্ধ মাতা পিতা আছে শ্রীফলের বনে, আমা কোলে করি রাজা চলো সেই স্থানে। যাবৎ আমার পিতার নাহি দেয় সাপ, আমা লইয়া চলো তুমি যথা বৃদ্ধ বাপ। ইহা বিনা তব আর নাই প্রতিকার, এতেক বলিলা মোরে মুনির কুমার। অন্ধ বুড়া বুড়ি বসিয়াছে যেইখানে, শিশু কোলে করি আমি গেলাম সে বনে। মুনি বলিলেন রাজা বড়ই নির্দয়, কি দোষে মারিলে বলো আমার তো নয়। আমারে লইয়া চলো সরজুর কুলে, পুত্রের তর্পণ করি আমি করি সেই জলে। মুনিরে ধরিয়ার নিলাম সরজুর তীরে, পুত্রের তর্পণ করি সাপিল আমারে। পুত্রকে মরিয়া করিল স্বর্গবাস, দেশে আইলাম আমি পাইয়া তরাস। সে মুনির বাক্য কভু নয় খণ্ডন, আজিকার রাজ্যে রানী আমার মরণ। যে অন্ধ মুনির সাপ ফলে অতঃপরে, ছটফট করে রাজা মুখে বাক্য হরে। আহা করি রাজা ত্যাজিল জীবন, নিদ্রা যায় দশরথ হেন লয় মন। পুরীর সহিত কান্দি পোহায় রজনী, রাজারে চিতাতে গেল 700 মুনি। দুই দণ্ড বেলা হয় সূর্যের উদয়, এতক্ষণে নিদ্রা যান রাজা মহাশয়। অনন্তর রাজারে করিল মৃত জ্ঞান, নাড়িয়া চাড়িয়া দেখে নাহি তার প্রাণ। আছাড় খাইয়া পরে কদলি যেমন, রাজার চরণ ধরি কাঁদে সব রানী। একে পুত্র শোকে রানী পরম দুঃখিতা, অতি শোকে ততাধিক হইল মূর্ছিতা। সত্যবাদী রাজা তুমি সত্য বড় স্থির, সত্য পালি স্বর্গে গেলে তাজিয়া শরীর। সত্য না লঙ্ঘিলে তুমি বড় পুণ্য শ্লোক, স্বর্গবাসী হয়ে এড়াইলে পুত্র শোক। রাজা স্বর্গে গেল আর রাম গেল বনে, দুই শোকে প্রাণ মোর থাকে কি কারণে। ভূমে গড়াগড়ি যায় কৌশল্যা তাপিনী, কৌশল্যায় বোঝান বশিষ্ঠ মহামণি। তোমারে বুঝাবো কত নহে তো উচিত, মৃত হেতু কান্দ যত সকলই অহিত। স্বর্গেতে গেলেন রাজা পালিয়া পৃথিবী, তার ধর্ম কর্ম করো তুমি মহাদেবী। রাজাকে রাখো করি তৈল মধ্যগত, দেশে আসি অগ্নি কার্য করিবে ভরত। নমস্কার, জয় শ্রীরাম।